আজকের ভিডিওতে আমরা জানবো একদম কমন একটা সমস্যা। সেই সমস্যাটার নাম হলো হিচকি আসা আমাদের। তো মাঝে মধ্যে দেখা যায় যে আমার বা আপনাদের যে কারো যে কোনো সময় হিচকি আসতে পারে। আজকে আমরা জানবো এই যে হিচকিটা যে আসে আমাদের, এই হিচকি আসার কারণটা কি, মেনলি কেন হয় আমাদের এই হিচকিটা। তো কখনো কখনো দেখা যায় যে হিচকিটা হওয়ার পর অল্প সময় ধরে থাকার পরে আবার অটোমেটিকলি কমে যায়। আবার কিছু কিছু সময় দেখা যায় যে হিচকিটা কোনোভাবেই কমতে চায় না। আর এই না কমার জন্যই আমাদের নানা রকমের সমস্যা দেখা যায়, একটা বিশাল অসুবিধার সম্মুখীন হই। তার সাথে সাথে দেখা যায় যে আমাদের শ্বাস নেওয়ার মতো একটা শ্বাস আমরা ঠিকঠাক নিতে পারি না, শ্বাসকষ্টের মতো একটা সমস্যা দেখা যায় এই হিচকিটা ঘন ঘন হওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা জানবো এই হিচকিটা হওয়ার মেনলি কারণটা কি, তার সাথে জানবো এই হিচকিটা ঠিক করার কিছু ঘরোয়া উপায়। সেই ঘরোয়া উপায়ের মাধ্যমে যদি আমাদের এই হিচকি কোনোভাবে কমতে না চায়, তো সেই ক্ষেত্রে ডক্টরেরা কিছু অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করে থাকে। সেই ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই হিচকিটাকে কমাতে পারি। তো আজকে আমরা ফুললি এই হিচকিটাকে কীভাবে কমাবো, আর হিচকি হওয়ার মেনলি কারণটা কি, এই অ্যালোপ্যাথিক কী ট্রিটমেন্ট আছে সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে ভালো করে জানবো। আর এই হিচকি সম্পর্কে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার প্রথমে আমরা জানবো এই হিচকিটা কি, আর এই হিচকিটা আসার কারণটা কি। তো আমাদের বুকের মধ্যে যে লাঞ্চ আছে, তো লাঞ্চের নিচে ডায়াফ্রাম থাকে। তো এই ডায়াফ্রামের মধ্যে যখন প্রেশার পড়ে, এই ডায়াফ্রাম মাসেলের মধ্যে যখন প্রেশার পড়ে, তখন কি হয়, ডায়াফ্রামটা সংকুচিত হয়। আর যার ফলে কি হয়, আমাদের গলার মধ্যে একটা লোকাল কোর্ড থাকে, তো সেই কোর্ডের মধ্যে সংকুচিত হয়। তো যার ফলে হিচকি আসার একটা সমস্যা দেখা যায়। তো এই হিচকিটা কখনো কখনো দেখা যায় যে নর্মালি কিছু সময়ের মধ্যে কমে যায়, আবার কখনো কখনো কোনোভাবেই কমতে চায় না। তো এই যে হিচকিটা না কমার জন্য আমরা কিছু ঘরোয়া ট্রিটমেন্ট করে থাকি। সেই ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে কখনো কখনো দেখা যায় যে এই হিচকি নর্মালি কমে যায়। তো ঘরোয়া ট্রিটমেন্ট বলতে আমরা কি ট্রিটমেন্ট করতে পারি। তো সবার প্রথমে জানি যে হিচকিটা হওয়ার কারণটা কি। তো নর্মালি দেখা যায় যে আমরা যদি হঠাৎ করে দেখা যায় যে কোনো ঠান্ডা জিনিস খেলাম, ঠান্ডা জিনিস খাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আবার গরম গরম কোনো চা বা কফি খাওয়া শুরু করে দিলাম। তো এই যে ফারাকটা ঠান্ডা গরম, তো এর ফলে কি হয়ে যায়, এই যে আমাদের ডায়াফ্রামের মধ্যে একটা চাপ পড়ে যায়, আর যার ফলে হিচকি আসার একটা সমস্যা দেখা যায়। তো কারো কারো দেখা যায় যে খুব তাড়াতাড়ি কোনো কিছু খাবার ফলেও এই সমস্যাটা দেখা দিতে পারে। খুব তাড়াতাড়ি করে আমরা জল খেলাম, খুব তাড়াতাড়ি কোনো খাবার দাবার খাচ্ছি, তো তার ফলেও দেখা যায় যে আমাদের ডায়াফ্রামের মধ্যে একটা প্রেশার পড়ার ফলেও হিচকি আসার একটা সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দেখা যায় যে আমাদের লিভারের মধ্যেও যদি কোনো রকম সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে যদি আমরা কোনো তামাক জাতীয় দ্রব্য অথবা দেখা যায় যে অ্যালকোহল আমরা বা কোনো সোডা জাতীয় খাবার খাই, তাহলে দেখা যায় যে আমাদের হিচকি আসার মতো সমস্যা দেখা যায়। তো এই যে ব্যাপারগুলো কিছু নর্মাল বিষয়, এই নর্মাল সমস্যাগুলোর জন্যই দেখা যায় যে আমাদের হিচকিটা হয়ে থাকে। আবার তার সাথে সাথে এই হিচকিটাকে কমানোর জন্য কিছু ঘরোয়া ট্রিটমেন্ট হয়ে থাকে। সেই ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই হিচকিটাকে খুব সহজেই কমাতে পারি। তো ঘরোয়া ট্রিটমেন্টের মধ্যে যদি আমরা সবার প্রথমে যদি বলি যে একদম ঠান্ডা জল, নর্মালি ঠান্ডা জল দিয়ে যদি ঠান্ডা জলটাকে যদি আমরা হালকাভাবে খাই, তাহলে পরে দেখা যাবে যে হিচকিটা কমে যাওয়ার একটা চান্স থাকে। তাছাড়া দেখা যাবে যে ঠান্ডা জলটাকে যদি আমি গলাতে নিয়ে গার্গেল করতে থাকি বারবার, তার ফলেও আমাদের হিচকিটা একটা বন্ধ হওয়ার একটা চান্স থাকে। এছাড়াও দেখা যায় যে আমাদের যে শ্বাস নেওয়ার যে শ্বাস যে আমরা নেই, নর্মালি যে আমরা শ্বাস প্রশ্বাস নেই, তো তার থেকে একটা কী করতে হবে, শ্বাসটাকে একদম লম্বা শ্বাস নিতে হবে। আর তার সাথে যখন আমরা শ্বাসটা ছাড়বো, লম্বা শ্বাস নেওয়ার পর শ্বাসটাকে অনেকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। চাপা দিয়ে রাখার পর শ্বাসটাকে আবার হালকাভাবে ছেড়ে দিতে হবে। এইভাবে যদি ঘন ঘন অনেক কয়বার করা যায়, তাহলেও দেখা যায় যে আমরা এই হিচকির মতো সমস্যাটা থেকে আরাম পেয়ে যাই। এছাড়াও যদি দেখা যায় যে আমরা যদি চিনি খাই, তো চিনির মাধ্যমে আমরা দেখেছি যদি এরকম হিচকি হয়, তাহলে পরে একবারই 1-2 চামচ চিনি মুখের মধ্যে নিয়ে সেই চিনিটাকে আস্তে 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 খেয়ে ফেলবেন, তাহলে পরেও দেখা যায় যে সেই চিনির ফলেও আমাদের দেখা যায় যে এই যে হিচকি আসার যে সমস্যাটা, এই সমস্যাটা কমে যায়। তো এই কয়েকটা হচ্ছে একদম ঘরোয়া ট্রিটমেন্ট। তো নর্মালি দেখা যায় যে 70% ক্ষেত্রেই এই ঘরোয়া ট্রিটমেন্ট করার ফলেই এই সমস্যাটা, হিচকির সমস্যাটা কমে যায়। তো এই ঘরোয়া ট্রিটমেন্ট করার পরেও যদি কখনো দেখা যায় যে আপনার হিচকি কোনোভাবেই কমছে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই একবার আপনারা ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। আর ডক্টরেরা এই সব ক্ষেত্রে
সেই পেশেন্টকে দেখা যায় যে লায়োফেন নামে একটা ট্যাবলেট পাওয়া যায়, সেই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। যদি সমস্যাটা হেঁচকির সমস্যাটা হালকা মাত্রায় হচ্ছে, মানে কিছুক্ষণ পরপর বারবার হেঁচকি হয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে নর্মালি ডোজ একটা করে 2বার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। যদি খুব বেশি সমস্যা হচ্ছে তো সেই ক্ষেত্রে একটা করে 3বার, দিনে 3বার খাবার পর খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এই লায়োফেন ট্যাবলেটটাকে। তো আরেকটা সমস্যা, যেহেতু আমাদের হেঁচকিটা যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন দেখা যায় যে একটা শ্বাসকষ্টের মতো সমস্যা, মানে মুদ্রা কথা হচ্ছে আমাদের পেটের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে গ্যাস বা অ্যাসিডের মতো সমস্যা দেখা যায় তো সেই ক্ষেত্রেও আমাদের একটা হেঁচকি আসার সমস্যা থাকে। তো আমরা ঘরোয়া ট্রিটমেন্ট যেটাই করি তার সাথে অবশ্যই একটা ভালো গ্যাসের ট্যাবলেট, সেটা আপনারা প্যান্টাডিক ডিএসআর অথবা পেন ডি, এই সমস্ত মানে প্যান্টোপ্রাজল, ডমফারিডন, এই সমস্ত যে গ্যাসের ট্যাবলেটগুলো আছে সেই ট্যাবলেট থেকে আপনারা ব্যবহার করতে পারেন। অথবা এই হেঁচকির সাথে সাথে যে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে সেই সমস্যাটাকে একটু নর্মালে আনার জন্য আপনারা সেই গ্যাসের ট্যাবলেটটাকে ব্যবহার করতে পারেন। তো এই হেঁচকি কমানোর জন্য এইটাই হচ্ছে ঘরোয়া আর হচ্ছে ডক্টরের নর্মাল ট্রিটমেন্ট। সেই ক্ষেত্রে আপনার বাড়িতে যদি বা আপনার চোখের সামনে যদি কারো হিচকির মতো সমস্যা দেখা যায় তাহলে পরে অবশ্যই আপনারা সবার প্রথমে এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো করে থাকবেন। তো সেই ক্ষেত্রে যদি কোনো ইমপ্রুভ না হয় তো সেই ক্ষেত্রে অবশ্যই একবার ডক্টরের সঙ্গে সাজেস্ট নিয়ে লায়োফেন ট্যাবলেটটাকে ব্যবহার করতে পারেন। তো এটাই ছিল আজকে আমার এই হিচকি সম্পর্কে আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগবে এই যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।